আপনি কি এমন গাছ দেখেছেন যেটার রং লাল রঙের? এই গাছটির নাম ড্রাগন ড্রাকো, যাকে বলা হয় ড্রাগন ট্রি। এটি দেখা যায় ক্যানারি দ্বীপপুঞ্জ, মেডেইরা আর উত্তর আফ্রিকার কিছু অঞ্চলে। গাছটি দেখতে অনেকটা ছাতা বা মাশরুমের মতো, আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এর রস লাল রঙের, তাই একে বলা হয় ড্রাগনের রক্ত। এই লাল রস একসময় ব্যবহার হতো প্রাচীন ঔষধ, রং আর তাবিজ বানানোর কাজে। ড্রাগন ট্রি খুব ধীরে বাড়ে, কিন্তু এটি বাঁচতে পারে প্রায় 600 বছরেরও বেশি সময়। প্রকৃতির এই বিস্ময়কর সৃষ্টি আমাদের বারবার মনে করিয়ে দেয় পৃথিবীটা সত্যিই অদ্ভুত সুন্দর। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও অদ্ভুত গাছ জানতে চাইলে কমেন্ট করতে ভুলবেন না।